আমার অফিসে হলিডে চলছে, বাসায় আছি, সবাইকে নিয়ে আড্ডা দিচ্ছি, খাচ্ছি, ঘুমোচ্ছি, গল্প করছি, আরও কত কি। হঠাৎ করে জানলা দিয়ে তাকাতেই চোখে পড়ে গেল কি সুন্দর একটা মাছরাঙা, দুই ঢালে দুটো বসে আছে। তাই অমনি ক্যামেরাকে তাক করে দিলাম, সাথে সাথেই আপনার জন্য এই উপহারটুকু। এই যে মাছরাঙা, কি সুন্দর আমের মুকুলের পাশে এই মাছরাঙার চাহনি মনে যেন চোখটাকে রাঙিয়ে তুলছে। যে কোনো সময় নিচে পুকুরে থাকা মাছকে থাপাস করে ধরে ফেলবে। আমরাও সে অপেক্ষা ছিলাম, কিন্তু সেটা আর দেখা হয় নাই।